হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? বকুলপুর সিজন 2 এর 407তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার গুড্ডি সাহেবের ওয়াইফকে দেখা যাবে সে উগান্ডা ও রুহির প্রেমটাকে সাপোর্ট করবে। অর্থাৎ উগান্ডার সাথে যখন গুড্ডি সাহেবের ওয়াইফের দেখা হয়ে যাবে তখন গুড্ডি সাহেবের ওয়াইফ উগান্ডাকে বলবে, আসলে তুই রুহিকে কি তাবিজ করেছিস বলতো? রুহি কেন তোর সাথে প্রেম করলো? আর এই কথা শুনে উগান্ডা বলবে, আসলে ভাবি আমি কিছুই করিনি, এখানে রুহির দোষ রয়েছে, কারণ রুহি আমাকে প্রথম প্রেমের প্রপোজাল দিয়েছে। আর এই কথা শুনে এবার গুড্ডি সাহেবের ওয়াইফ বলবে, শোন, একটা কথা আছে, এক হাতে কখনো তালি বাজে না, তালি বাজাতে হলে দুটো হাতের প্রয়োজন রয়েছে। সুতরাং এখানে রুহির এক কথায় রুহি কিছুতেই তোর সাথে রিলেশন করতে পারে না, এখানে তুইও তার সাথে রিলেশনে জড়িত আছিস। আর এই কথা শুনে উগান্ডা বলবে, না না ভাবি, আপনি কী যে বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। আপনি জানেন না আমি কেমন টাইপের ছেলে, আমি কেন রুহির সাথে সম্পর্ক করতে জড়াবো? আসলে রুহি আমার সাথে ইচ্ছা করে নিজেই প্রপোজ করেছে এবং নিজেই সম্পর্কে জড়িয়েছে। আর এই কথা শুনে গুড্ডি সাহেবের ওয়াইফ বলবে, হ্যাঁ তুমি যে কত ভালো সেটা তো আমি খুব ভালো করেই জানি, যাত্রাপালার মেয়েদের সাথে তোমার যে মেলামেশা হচ্ছে এটাও আমি খুব ভালো করে জানি। আর এইসব কথা শুনে এবার উগান্ডা খুব লজ্জা পাবে। উগান্ডা বলবে, ভাবি এই টপিকটা আমরা বাদ দিই, আমরা অন্য কোনো টপিক নিয়ে কথা বলি। আর গুড্ডি সাহেবের ওয়াইফ বলবে, কেন অন্য টপিক নিয়ে কেন কথা বলতে হবে? এই টপিক কি তোর ভালো লাগে না? কেন রুহি যে তোকে পছন্দ করে, কি রুহিকে কি তুই পছন্দ করিস না? আর এই কথা শুনে উগান্ডা বলবে, আসলে রুহি যদি আমাকে পছন্দ করে তাহলে আমিও রুহিকে পছন্দ করব। আর এই কথা শুনে গুড্ডি সাহেবের ওয়াইফ বলবে, তাহলে তো সব কিছু ওকে আছে, দাঁড়া আমি তোদের এই প্রেমের ব্যাপারটা সমাধান করে দিচ্ছি, কোনো টেনশন করিস না, খুব শীঘ্রই তোরা বিয়ে করে ফেলবি, আর সকল প্রসেস আমি সৃষ্টি করব। আর অন্যদিকে এবার ছাত্র সাহেবকে দেখা যাবে ছাত্র সাহেব ভিলেন হয়ে যাবে, অর্থাৎ ছাত্র সাহেব এবার উগান্ডাকে ফুয়ারার চোখে শত্রু বানাবে আগামী পর্বে। ছাত্র সাহেব বলবে যে মন্টুকে এই গ্রামে আসার আস্পর্ধা দিচ্ছে এই উগান্ডা। উগান্ডা বলছে যে হ্যাঁ তুমি গ্রামে আসো, কে কী বলবে সেটা আমি দেখব। এই উগান্ডার আশকারাই কিন্তু মন্টু গ্রামে আসতে যাচ্ছে, সুতরাং মন্টুর সাথে তুমি কিছুতেই মেলামেশা করবে না। আর এই কথা শুনে ফুয়ারাও কথাটি বিশ্বাস করে ফেলবে। আর অন্যদিকে গত পর্বে বাঁকা ভাইয়ের সাথে বোরহান যে একটা বাজে ব্যবহার করেছে, এই ব্যবহারটি বাঁকা ভাই এবার মুসলিম সরকারের কাছে বিচার দিবে এবং মুসলিম সরকার বলবে বোরহান খুব তাড়াতাড়ি বেড়ে গেছে, ওকে খুব তাড়াতাড়ি খাটো করে দিতে হবে, আর এর জন্য সকল প্রসেস আমার কাছে রয়েছে, দ্বারা আমি 2 দিনের মধ্যেই বোরহানের একটা ব্যবস্থা করছি। বকুলপুর সিজন 2 এর 407তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 20 তারিখ অর্থাৎ 20 জুলাই বৃহস্পতিবার রাত 10টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।